গুড ইভিনিং গাইজ, হুক ফিশারে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কিছু উপকরণ আজকে আমরা বাড়িতেই তৈরি করব। তার প্রিপারেশন তো আপনারা দেখেই বুঝতে পারছেন স্ক্রিনে যে প্রিপারেশন চলছে। আজকে বানাবো আমরা হচ্ছে লাল বাকর। তো লাল বাকর বানাতে গেলে আমাদের কি কি উপকরণ প্রয়োজন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আমরা এক এক করে নাম বলছি প্রতিটি উপকরণের, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের বাড়িতে এই উপকরণটি বানাতে কোনো রকম অসুবিধা হবে না। প্রথমে আমরা নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল, তারপরে 200 গ্রাম নারকেল তেল, ঘি, মধু, সয়াবিন, রসুন, ছোট এলাচ, একটি গোটা নারকেল কোরানো আছে, আর এখানে আছে বড় এলাচ আর লটকন্ডন, এখানে স্টার ফুল, তেজপাতা, জায়ত্রী, জয়ফল, এটা হচ্ছে মৌরি, দারুচিনি, একাঙ্গি, গোরবজ, আহবেল, আর এখানে আছে হচ্ছে যেটা বড় থালায় দেখতে পাচ্ছেন খোয়া ক্ষীর, আর এপাশে আর একটা আছে এটা তাম্বুল, লতা কস্তুরি, বুচকি দানা, ছোট কাকলা, জটামানসি, সাদা সর্ষে, হিং, আর এই যে বড় থালাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছানা। আমরা এখন এই উষ্ণ আজে ছোট এলাচটিকে ভেজে নিচ্ছি। আমরা আজকে 250 গ্রাম চালের লাল বাকর বানাবো, তাতে এখানে আমরা 10 গ্রাম আমাদের ছোট এলাচ নিয়েছি, তার মধ্যে 5 গ্রাম আমরা ভেজে নিচ্ছি আর 5 গ্রাম কাঁচাই যাবে। মৌরিটাকে 1 মিনিট পর্যন্ত নাড়াবো, তারপরে আমরা এটা নামিয়ে নেব। মৌরিটা যখন ভাজবেন দেখবেন ভাজতে ভাজতে মিষ্টি একটা গন্ধ ছাড়ছে, তখনই ওটাকে নামিয়ে নিতে হবে। জয়িত্রী আমাদের 2 গ্রাম, কিন্তু 1 গ্রাম আমরা এখানে ভেজে নিচ্ছি আর 1 গ্রাম রেখে দিয়েছি, সেটা ভাত যখন রান্না করব সেটা তার সঙ্গে চলে যাবে 1 গ্রাম। এই যে লাল যে দানাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটকন দানা বা লাল দানা, এটা আমরা ভাজিনি, এটা শুধু রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। এখন আমাদের কড়াইতে আছে স্টার ফুল, এখন শুধু ভাজার প্রিপারেশন চলছে, আপনারা দেখতে থাকুন। আমাদের প্রতিটি উপকরণই কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মাথায় আমরা নামিয়ে নিচ্ছি। এটা খেয়াল রাখবেন যে এটা পুড়িয়ে না ফেলেন, হালকা আঁচ রেখে 1 থেকে 1.5 মিনিটের মাথায় নামিয়ে নিচ্ছি। আমরা এখানে জায়ফলটি ফাটিয়ে নিয়েছি, এটি দারচিনি, এটি হচ্ছে লতা কস্তুরি। গাইস, এই ভাজাটি নিয়ে একটু সংশয় আছে, সেটি হচ্ছে এই ভাজাটি যখন প্রস্তুত হয়ে যাবে তখন কিন্তু চটচট করে ফাটতে থাকবে, তখন বুঝবেন যে আপনার ভাজাটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আওয়াজটি কিন্তু শুরু হয়ে গেছে। এটি বুচকি দানা, এটি তাম্বুল, একাঙ্গি। আমরা প্রতিটি উপকরণই এভাবে ভেজে নিচ্ছি এবং একসঙ্গেই রাখছি, কারণ এটা পরবর্তীতে পেস্ট করা হবে। এটা হচ্ছে জটামানসি, ছোট কাকলা, এটাকে ভাজার জন্য কিন্তু প্রয়োজন একটুখানি ঘি, এটা শুধু কড়াইতে ভাজবেন না। দেখুন কাকলাটা যখনই ভাজা হয়ে গেছে দেখবেন ফুলে গেছে। আমাদের ভাজার পর্ব কিন্তু শেষ, আর দেখুন প্রতিটি উপকরণ কিন্তু এই গামলাতে এক জায়গায় রেখেছি। এবার একটা মিক্সচারে দিয়ে এটাকে গুঁড়ো করতে হবে। এই ছানাটি হালকা ঘি দিয়ে ভেজে এর রসটি মেরে নিতে হবে। খুঁটি ব্যস্ত আছে রসুন ছাড়াতে, এখানে রসুনগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে। রসুন চুল তুলতে হাতের অবস্থা এই কষ্ট হয়ে যাচ্ছে। আজকের রেসিপিটা আমরা বানাচ্ছি আমাদের কারখানাতে, যে কারণে দেখতে পাচ্ছেন যে কুটি মেশিনের সামনে বসেই ছুলছে রসুন। আমরা লাল বাকরের জন্য রসুনটি পেস্ট করে নেব। দেখুন আমাদের পেস্ট করা কমপ্লিট রসুনটি। সাদা শস্যটি ব্যবহার করব, এটা শিলনোড়া দিয়ে বেটে পেস্ট করে নিতে হবে, আর এটা আমার মাকে দিয়েই করাচ্ছি কারণ আমি শিলনোড়া দিয়ে করতে পারবো না। দেখুন আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। 250 গ্রাম চাল ব্যবহার করেছি, তার সঙ্গে 250 গ্রাম জল। এবার আপনি কতটা চাল ব্যবহার করছেন সেই পরিমাণে জলটি আপনি দেবেন ভেবেচিন্তে। আর এমনভাবে ভাতটি তৈরি করবে
যাতে পুরো গলে না যায়, হালকা একটু শক্ত থাকবে। এলাচগুলো এইভাবে ফাটিয়ে নেবেন। যখন জলটি হালকা উষ্ণ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়েছি হচ্ছে আপনার 4টি তেজপাতা, 14টি এলাচ এবং একটি হচ্ছে জায়ত্রী। এটা দেওয়ার পরে আমরা ভাতটিকে তৈরি করে নেব। আমাদের ভাত কিন্তু রেডি হয়ে আছে। দেখুন ভাতটি না জল জল না শক্ত শক্ত। এই ভাতটি পাত্রে ঢালার পরে কিছুক্ষণ পাখার তলে রাখবেন বা কোনো ঠান্ডা জায়গায় রেখে দিতে পারেন কিছুক্ষণ ঠান্ডা করার জন্য। আমরা যে উপকরণটি ভেজে রেখেছিলাম সেটি এখন মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেব। ঠিক এরকমটা করেই গুঁড়ো করে নিতে হবে। দেখুন এখানে 3টি উপকরণ তৈরি করেছি, সেই 3টিই কিন্তু ফ্যানের তলে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। লাল বাকরের জন্য আমরা সয়াবিন তেল ব্যবহার করব 250 গ্রাম চালে 600 গ্রাম সয়াবিন তেল। 100 গ্রাম ঘি আমরা এখন ঢেলে নেব, আর 50 গ্রাম আমরা পরে ব্যবহার করব। 100 গ্রাম নারকেল তেল ব্যবহার করছি, আর 100 গ্রাম আমরা শেষে অ্যাড করব। এবার আমরা এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সঙ্গে অ্যাড করছি নারকেল, যেটা আগে কুড়িয়ে রেখেছিলাম। যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা কিন্তু হালকা আজে আপনারা ভেজে নেবেন, পুরোপুরি লাল করবেন না। যে জলটি থাকে সেই জলটি একটু শুকিয়ে নেবেন। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবেন। যখন তেলে এরকম গেজা গেজা ভাব চলে আসবে তারপরে আপনারা 2টো তেজপাতা এভাবে মিডিল দিয়ে ফেরে অ্যাড করে দেবেন। এরপরে আপনারা ব্যবহার করবেন এলাচ, যেটা ফাটিয়ে রেখেছিলাম 10 পিস। আর খেয়াল রাখবেন এভাবে কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ করলে চলবে না, কারণ ওই যে নারকেলটা আমরা অ্যাড করেছি সে নারকেলটা কিন্তু নিচে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। এটা আপনি 5 মিনিট ধরে নাড়বেন এভাবে হালকা আঁচে। আমরা এখানে নারকেল ডাস্ট ব্যবহার করছি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। 100 গ্রাম মতন আমরা এর মধ্যে দিয়েছি। আমরা যে পেস্ট করে রেখেছিলাম রসুন, সেই রসুনটি আবার অ্যাড করছি এর সঙ্গে। এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, নিচে লাগতে দেওয়া যাবে না। দেখুন আমরা বারবার চেক করে নিচ্ছি যে আমাদের উপকরণগুলো লেগে না যায়। খোয়া ক্ষীর আর ছানা যেটা আমরা ভেজে রেখেছিলাম সেটি অ্যাড করে দিলাম। যে শস্য বাটাটি করে নিয়েছিলাম সাদা শস্য, সেটি অ্যাড করলাম। এক একটি উপকরণ দেবেন আর এভাবে নাড়াতে থাকবেন যাতে ভালোভাবে উপকরণটি মিক্সড হতে পারে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমরা যে ভাতটি বানিয়ে রেখেছিলাম এটি এখন অ্যাড করব। 10 মিনিট ধরে এক একটি উপকরণ দিয়েছি আর ওটাকে মিক্সড করতে সময় দিয়েছি। আমরা এখানে 250 গ্রাম চালের ভাত বানিয়ে রেখেছিলাম, সম্পূর্ণটিই দিয়ে দিয়েছি। একসঙ্গে সব মেলাবেন না, আমরা যেভাবে দুভাগে ভাগ করে ঠিক এভাবে মিলিয়ে নেবেন। আর আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা থাকছে, কমেন্ট করে জানাতে পারেন। বাকি যে পেস্ট করা রসুন রেখে দিয়েছিলাম অর্ধেকটা মতন, সেটা আমরা এখন ইউজ করছি। আমরা আগেই বলেছিলাম যে আমরা 100 গ্রাম তেল এখন ইউজ করছি আর 100 গ্রাম তেল আমরা পরে ব্যবহার করব। তো আমরা দেখুন সেই 100 গ্রাম নারকেল তেল পরে ব্যবহার করছি। আমরা এখন হিং ব্যবহার করছি 10 গ্রাম মতন 250 গ্রাম চালে। আমরা সেই অবশিষ্ট 50 গ্রাম ঘি রেখেছিলাম সেটি অ্যাড করছি আমরা। হিং দেওয়ার পরে আমাদের উপকরণটি তৈরি হয়ে এসেছে এবং আমরা আঁচটি পুরো বন্ধ করে দেব। আর 75% ঠান্ডা করার জন্য পাখার তলে বা ঠান্ডা যা জায়গায় রেখে দেব। আমরা আঁচ থেকে নামিয়ে নিয়েছি এবং পাখার তলে এসে একটু মিশিয়ে নিচ্ছি আবার ভালো করে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে আমরা মশলাগুলো অ্যাড করব। এটি খেয়াল রাখবেন গরম অবস্থায় কেউ মশলাগুলো মিক্সড করবেন না, তাহলে মশলাগুলি পুড়ে যাবে এবং আপনার বাকরটি নষ্ট হয়ে যাবে। এতক্ষণ ধরে যে খাটাখাটনি করবেন আপনি কষ্ট করে, সেটি বিফলে চলে যাবে। মশলাটি মিক্সচারে দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেটা অ্যাড করার সময় চলে এসেছে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের এটা ঠান্ডা হয়ে গেছে 75%। তো একবারে সম্পূর্ণটি দেবেন না, অল্প অল্প করে দেবেন, দিয়ে ভালো করে মিক্সড করবেন। আর সাইডে আছে মধুটাও অ্যাড করতে হবে। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্য অন্য শিকারী বন্ধুদের শেয়ার করবেন ভিডিওটি। আমাদের অবশিষ্ট মশলাটি আমরা অ্যাড করে দিয়েছি, আবারও এটাকে ভালো করে মিক্সড করব। আমাদের সর্বশেষ উপকরণ সেটি হলো মধু। আমরা মধু অ্যাড করছি 30 গ্রাম। এই মধুটি মিক্সড করা হয়ে গেলে আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে লাল বাকর। আর এই লাল বাকরটি সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর একটা স্টিলের গাবলা নেবেন, নিয়ে এটাকে গাবলায় রেখে দেবেন, কোনো কিছু দিয়ে ঢাকা দেবেন না। একটা রাত ওভাবেই থাকবে। তার পরের দিন সম্ভব হলে একটি কাচের জার নিয়ে কাচের জারের মধ্যে রেখে দেবেন, তাতে জিনিসটি আপনার ভালো থাকবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে কোথাও মাছ ধরতে গেলে বা কোনো রেসিপি যদি আমরা তৈরি করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।